হ্যাচু হ্যাচু চ্যালেঞ্জ। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর সবসময় ভালো থেকো তোমরা সবাই, আমার সবাই বন্ধুরা। তো ওই যে ও হচ্ছে আমার ভাগনা। তো আজ আমরা করব কি? হ্যাচু হ্যাচু চ্যালেঞ্জ। তো আজ হচ্ছে হ্যাচু হ্যাচু নো স্লিজিং চ্যালেঞ্জ। তো আমিও করব, ও করব। তো দেখা যাক কে জিতে, আমি কি ও। তো চলো স্টার্ট করছি ভিডিও চ্যালেঞ্জটা করব। তো সবাই প্লিজ আমাদের সাথে থাকো। তো চলো স্টার্ট। এই যে আমি টাওয়াল নিয়ে নিয়েছি, তো নাকে ঢুকাবো যখন তাহলে তো বেরোবেই কিছু কিছু, তো তাই এখানে টাওয়ালটাও নিয়ে নিয়েছি। আর ওই যে ও টাওয়াল নিয়ে নিয়েছে। তো আমরা দুজন আজ চ্যালেঞ্জ করবো। আর এই যে এখানে কটন বার নিয়ে নিয়েছি। তো আমি তো কোনোদিন এভাবে হেঁচু হেঁচু করিনি, তো আজ ফার্স্ট করব। তো দেখা যাক আমার হেঁচু আসে কি না। তো চলো স্টার্ট। কি করছো? নাকে ঢুকাচ্ছ না মুখে ঢুকাচ্ছ? তো চলো স্টার্ট করা যাক। ঢুকানোর আগে আমার কেমন কেমন করছে। তোমার কি আসছে? ভালো করে ঢুকিয়ে দাও, পুরোটা ঢুকিয়ে দাও। হ্যাঁ, করোনা টেস্ট চলছে আমাদের। হচ্ছে না, তাও আবার ট্রাই করছি। আরো লাগবে? তো ওর তো একটা শেষ হয়ে গেছে, এখন আর একটা দিয়ে ট্রাই করবে। তো ফ্রেন্ডস, এই নাকে তো হলো না, তো দেখা যাক ওই নাকে হয় কি না। তোমরা হচ্ছে? ওরা হচ্ছে না, আমারও হচ্ছে না, কি হবে? ওর হয়ে গেছে, ও হ্যাচু চ্যালেঞ্জ জিতে গেছে, আর আমি হেরে যাচ্ছি। আমার আসছে না কেন?
ফ্রেন্ডস, আমার তো হবে না কারণ আমি কোনোদিনও এভাবে হেচ্চু করিনি। তো ও তো জিতে গেছে, একটা দিয়েছো তুমি। তো আমি হেরে গেলাম, ও জিতে গেল। তো আমার তো হেচ্চু হলো না। তো কার কার এভাবে হেচ্চু হয়, এটা ঢুকিয়ে নাকে এভাবে এভাবে করে কার কার হেঁচু হয় সবাই কমেন্ট করে জানাবে। আর আমার এই নোজ স্লিজিং ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিক করে বাজিয়ে দিও। তো বাই ফ্রেন্ডস।